সুপ্রভাত সবাইকে। আজকে রান্না করব আমি কলার থোর বা যেটাকে বলে ব্যানানা স্টেম। কলা গাছের ভেতরে এই সাদা পোর্শনটা যেটা খুব নরম হয়, আমি একটু আগে কেটে রেখেছিলাম, তাই এই জায়গাটা কালো হয়ে গেছে, কারণ এটাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে। এনিওয়েজ, তো আমি কলার থোরটা কেটে নিই। এটা খুব ইন্টারেস্টিং রেসিপি হবে। আজকে একটা ইন্টারেস্টিং রেসিপি হবে। ইউজুয়ালি কলার থোড়ের আপনারা যেরকম প্রিপারেশন খেয়ে থাকেন, আমি সেটা করছি না। কলা পাতা দিয়ে আমি এই প্রিপারেশনটা করব। দেখুন কাটার সঙ্গে সঙ্গে কীরকম লালচে হয়ে যাচ্ছে, প্রচুর আয়রন আছে এতে। এনিওয়ে, কাটাটা কমপ্লিট করে নিই। কাঁচা লঙ্কা কেটে রেখেছি আমি। এবার ধনে পাতা, এটা মাস্টার্ড পেস্ট, মাস্টার্ড সিড মানে সর্ষের পেস্ট আমি বানিয়ে রেখেছি। একদমই অল্প দিতে হবে, তাছাড়া রেডিমেড পেস্টও পাওয়া যায়, আপনি নিয়ে নিতে পারেন। এবার আমি সবজির মিক্সারটা প্রিপেয়ার করে নিই। তাতে সব কিছু দিয়ে দিতে হবে একসাথে। একটু হলুদ, একদম অল্প লঙ্কার গুঁড়ো, ডিপেন্ডস অন ইয়োর টেস্ট, আপনি কতটুকু ঝাল খেতে চান, কতটুকু ঝাল আপনার পছন্দ, সেই হিসেবে আপনি লঙ্কার গুঁড়ো দেবেন। তবে একটু দিতে হবে, জাস্ট টু অ্যাড ফ্লেভার। নুন, একটু সর্ষের তেল 1 চামচ। এখন আমাকে এটা মিক্স করতে হবে। এর মধ্যে ইনগ্রিডিয়েন্টসের মধ্যে আপনার ধনে পাতা, কাঁচা লঙ্কা, লবণ এবং তেল, এটা মাস্ট। তেল একদমই অল্প দিতে পারেন, জাস্ট টু অ্যাড লিটল ফ্লেভার, বাট আলটিমেটলি সেটা একটা স্মোকি টেস্ট আসবে, কারণ আমি এটা কলা পাতায় করবো। এনিওয়ে, দেখুন আপনি ছোটো একটা কলা পাতা আমি কেটে নিয়েছিলাম। এবার যেটা করছি, আমি গ্যাসে একটু হিট দিয়ে নিচ্ছি যাতে কলা পাতাটা একটু সফট হয়ে যায়, কারণ গাছের থেকে কাটার পরে একটু হার্ড মতো থাকে, একটু শক্ত থাকে। তো একটু হিট দিয়ে নিচ্ছি গ্যাসে আমি, জাস্ট উপর। এবার আমি করব যেটা, সেটা হলো আমি কলা পাতার এই জায়গাটা কেটে নেব, পেছনের যে পোর্শনটা আছে, তাহলে এটাকে ফোল্ড করতে সুবিধা হবে।
ফ্রাইড রাইসটা আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিই, প্রি হিট হয়ে যায়। তাওয়া হিট হয়ে গেছে, এবার আমি একটু সরষের তেল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ঢাকা। দেখুন কলা পাতার একটা দিক অলমোস্ট ব্রাউনিশ হয়ে গেছে, তো এরকম হলেই আপনাকে কনসিডার করতে হবে যে আপনার পাতুরিটা হয়ে গেছে, আদারওয়াইজ পাতার যে ফ্লেভারটা সেটা আসবে না। ইয়েস, ইট ইজ অলমোস্ট ডান। আমি এবার নামিয়ে নেব। দারুণ ফ্লেভার এসছে, ইউ জাস্ট ক্যান রেসিস্ট ইট।